আসসালামু আলাইকুম ভাই বোন, জেন থেকে দেওয়ারা সবাই আমার সালাম। আর আজকে আমি ব্লগটা শুরু করলাম একটু জিকির আজকার নিয়ে। তা আমরা সবসময় টেনশন করি কীরকম জিন্দগি যাইতো, বর্তমান নিয়ে চিন্তা করি, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, অতীত নিয়ে চিন্তা করি, নিজেও অত চিন্তা করি। সব তার বাদে খালি মাথা খালি মন, এটা হইল গিয়া শয়তানোর গড়। তো শয়তানে অশ্বাস দিয়ে আমরা কিতে হইব ভবিষ্যতের চিন্তা করি। বর্তমানে যে একটা সুন্দর দিন আমরা বর্তমানে চলে, ওইটা আমরা নষ্ট করি লাই, বুঝি না যে ভবিষ্যতে সুন্দর দিন আইবার লাগি বর্তমানে চিন্তা করি, আর বর্তমানে যে সুন্দর দিন ওই দিনটাই আমরা নষ্ট করি লাই। তো সবসময় চিন্তা না করিয়া ওটা মনরে শান্তি দিবা, যেটা হইব আল্লাহ করবা। মানে নিজে চেষ্টা করতা এই ডাইন বা কাম কাজ করিয়া মেহনত করতা, চেষ্টা করতা, বাকি আল্লাহর উপরে ছাড়ি দিতে। দুনিয়ায় সব আতফা মারিলাও না, কিন্তু আল্লাহ যেটা যদি করবার হইন ওটাও করবা। আল্লাহর হুকুমের উপরে কিচ্ছু নাই। তো আমি ওটাও হইতে চাই আর যে ভবিষ্যৎ বর্তমান কিচ্ছুর চিন্তা নাই, বর্তমানে যেটা চলছে ওটা নিয়ে চিন্তা করবা। অতীতে কিতা হইলো, ভবিষ্যতেও আছে, নিজেও কই একসময় আমরা অতীতে বহুতটা হইলো, ওলা করতাম হলো হইলো না, চিন্তা করে কোনো মতলব না। যেটা গেছে কি ওরকম, আর যেটা আইব আল্লাহর হুকুমে বালা আইতো। আর নিজে আল্লাহর কাছে দোয়া দরুদ করতে, চেষ্টাও করতে যে মনের একটা পেরেশানি এটা আল্লাহর উপরে ছাড়ি দিতে। ছাড়া তো যায় না, আল্লাহর গায়ে ধ্যান দিলাইলে এটা হরিয়া যাইব গিয়া। যেমনকি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে তখন মনে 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 মনে, এটা একটা ঔষধ, মনের শান্তি বুদ্ধা হওয়া যায়। আর সবসময় যদি আস্তাগফিরুল্লাহটা পড়তে থাকো আল্লাহ পথ দিয়া দিবা। আর নেকির দোয়া দুরুদ ওইটিন তোর বাদ ধ্যান দিলাইলে, ওটা করিলে ওটা হইব, ওটা করিলে ওটা হইব, ওটা বাদ ধ্যান দিলাইলে এটা শয়তানোর ওয়াসওয়াস এটা আয় না। এটা সবসময় একটা ওয়াসওয়াস শয়তান থেকে আয়। আমরা কিতাব কোরআনেও আছে যেটাই হইব আল্লাহর হুকুম থেকে হইব। তো পড়তা পড়াশোনা আছে, দোয়া দুরুদ আছে, এটাই আপনি সবসময় যদি লাজমি করিলাইন তাইলে মনে একটা শান্তি আইব। যারা ডিপ্রেশন, আল্লাহর লগে কানেকশন হইলে ডিপ্রেশনের দূর হয়ে যায়। আপনি এটা করিলেন যে ও পড়াটা আমি সবসময় পড়ি, আল্লাহ আমার শান্তি দিতা, আস্তাগফিরুল্লাহ এটা সবসময় পড়েন। সবচেয়ে বেস্ট উত্তম কালিমা হইল গিয়া পয়লা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাও পড়তে পারবা, আস্তাগফিরুল্লাহ সবসময় পড়তে পারবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা হইলো সবচেয়ে কিতাব কোরআনে লেখা আছে মিজানের পাল্লায় ভারী, লফজে পাতলা কিন্তু মিজানের পাল্লায় খুব ভারী। এটা পড়লেও আপনি পারবা। আর নিজেও তো চেষ্টা করি পড়াশোনা, খামে কাজে একসময় মনে করিয়া শুরু করলাম কিন্তু অন্য দান্দায় গিয়ে ভুলি যাই। তো সবসময় চেষ্টা করলে গিয়ে মনে যদি অভ্যাস করলেন দেওয়া খামে কাজে, এখন আমি নিজে একসময় কই কিতা হয়ে দেখো কিছু না কিছু পড়তে আসি, যেটা অভ্যাস করবে ওটা। কাপড় চোপড় মেলাত গেলাম কিছু না, আমি ওদিক চাই মুসক কিন্তু যেমন কিন্তু ধ্যান অন্য ভাই, কিন্তু মুখে আমার বহুত কিছু পড়তে থাকে আছে, বহুতটা পড়ার আছে। মানে এমনি মুখে মানে জবানোর লগে ফিট হয়ে গেছে পড়াটাই। হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কাপড় মেলতে সময় আসমানের নিচে আসেন ওটান পড়ন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এগুলো 7 বার পড়িলে যেটা আল্লাহর হইবে আল্লাহ ওটা। সময় লাগবো, কোনো সময় জলদি দিলেন, কোনো সময় বেশি দেরিতে দিন। যেটা জলদি দিলেন এটা তো আপনার শুক্রিয়া আদায় করা, যেটা দেরিতে দিন সবর রাখতে হয়। যেটা আপনি খরটা খাইতরা না, আল্লাহ আপনার আগে আখরাত লাগে রাখিছেন। কোনো দোয়া ফজিলত পাওয়া যায় না, আমরা মনে হয় আল্লাহ শুনডা না, কিন্তু এটা আল্লাহ রাখি দিন আখরাতর লাগে। আর বর্তমানে আমরা মনে করি পাইলাম না হাইরে হুইরে, কিন্তু আখরাত যখন পাইমু তখন তো মনে হয় আল্লাহ তো জিনিস আমার লাগে রাখছেন, আমরা ততটা রাখছি না, যতক্ষণ কল্পনা করতাম না তখন পাইমু। তো ওরকম সওয়াবও ওলা, যেরকম কল্পনা করতাম না পাইমু, ওরকম গুনাহ কল্পনা জেলা করিয়া না ওলা পাহাড় লাগানো জমতে পারে, আটতে বইতে খাইতে চলতে ফিরতে সব সময় আমরা গুনাহ করিয়া, যেটা আমরা চোখে দেখি না বুঝি না। ঠিক সবসময় আল্লাহর বাই ধ্যান দিলাইলে পড়াশোনা করলে ডিপ্রেশনও যায় গিয়া। ডিপ্রেশন এটা আল্লাহ একটা ভিতরে থেকে আই যায়, কিন্তু এর মাঝে নিজে চেষ্টা করতে পড়াশোনা করি আল্লাহ বিল্লাহ করি হরতো খামে কাজে মনটা ব্যস্ত করি লাইলেও ডিপ্রেশনটা হরি যায়। যখন বেশি অশান্তি করে আপনি খোলা বাতাসে যাইন গিয়া, আসমানের নিচে যাইন, কাপড় চোপড় মেলা উঠানি করেন, ঘর কুচি কাম করার চেষ্টা করেন। কয়েকটা কাম করার পরে দেবে শরীরে একটা এনার্জি আর একটা মনের পেরেশানি, যেটা একটা শরীর নিজের থেকেও কিছু পেরেশানি দূর করা যায়। সবসময় আল্লাহর জিকির করলে আল্লাহ আমরা রহমত নাজিল করতাম। পেরেশানি দুঃখ বসবরও আছে, খেরোর বেশ কম যে মানে সুখী তারা দূরে থেকে মনে দেখলে কত যে সুখী, কিন্তু তারও যাও তাহলে ভিতরে যাও দেখবা সবরও কিছু না কিছু একটা কমি আছে। সুখী এই দুনিয়াতে খেয়েও নাই, যার পয়সা আছে সেও দুঃখী, যা গরিব সেও দুঃখী। এর মাঝে আল্লাহ খেরোরে শান্তি ভিতরে দিয়া দিছেন, খেরোরে শান্তি কম দিছেন। অতীতে কিতা হইলো কিতা আমরা করলাম কিছু পাইলাম না গেল গিয়ে, এটা চিন্তা করিয়া বর্তমান নষ্ট করি, আর বর্তমানে আবার চিন্তা করি ভবিষ্যতে কিতা হইব ওইটা নিয়ে চিন্তা করি বর্তমান নষ্ট করিতে। যেটা আল্লাহ লেখছেন এটা তো হইব, কোনো চিন্তা করিয়া কিছু আগাইতাম পারতাম না। যত আমরা চেষ্টা করি আল্লাহ আল্লাহর যে একটা হুকুম এটা হইব, যত চিন্তা করি আর জিত করিয়া কিছু করা যায় না, আল্লাহর হুকুম ছাড়াও কিছু হয় না। আজ থেকে আমরা ওটাও মনে রাখতাম যে সবসময় আল্লাহ বিল্লাহ করতাম, আল্লাহর বাই ধ্যান দিলাইতাম, আল্লাহর তাওয়াক্কুল
কোনো চিন্তা না কিতা করতাম কিতা না চিন্তা তো তাও একটা আচ্ছা চালাইলে যে অসওয়াসের একটা চিন্তা আছে এটা অসওয়াসের চিন্তাটা ছাড়িয়ে দিয়া সবসময় আল্লাহর জিকির আজকার করতে ঘুম থেকে উঠেও পড়িবা আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়্যিবা আমালান মুতাকাব্বালা ওটা পড়িবা। এর বাদে সবসময় যে কোনো শুক্রবারের আলাদা আজগার আছে তা সকালে এটা কালিমা তাওহীদটা সকালে উঠিয়া 10 বার পড়িলে বহুত বেশি ফজিলত আছে। এটা ঘুম থেকে উঠিয়া 2 মিনিট শুয়া ইবাদত করা যায়। আর বাকি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এরকম 5 ওয়াক্ত নামাজের ঘরে ফাতিমি তাসবিহ এটাই পড়বা। এটা আপনাদের সবেও জানেন, তারপরেও একটু আমি যতটুকু জানি আপনাদের লগে শেয়ার করিয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই পড়াটা অত বেশি ফজিলতপূর্ণ। এটা একবার পড়লে ফরিস্তা হলে মানে নিতা পারুন না, অত ফজিলত যে আল্লাহ এখন আমার লাগি রেখে দাও আমি লেখমু। আল্লাহ এটা আল্লাহর কাছে রাখা হয়ে যায়, আল্লাহ হিসাব লেখতা। এটা ফরিস্তা হলে লিখে হিসাব করার শেষ নাই, অতটুকু হিসাব সোয়াব এই পড়ার মাঝে। দিন দুনিয়া আখেরাত সব দিক দেখতে লাগে। দুনিয়াও জরুরি, আখেরাতও জরুরি, দিনও জরুরি। তার লাগি দুনিয়াদারিও করতায় লগে আল্লাহ বিল্লাহও করতায়। আল্লাহ আমরা সবরে রহমত বরকত শান্তি দিতা। আল্লাহর উপরে তাওয়াক্কুল সবচেয়ে বড়। আর এই রহমতর দুনিয়া আখেরাতর দুনিয়া সবচেয়ে বড়। দুনিয়া যেরকম আখেরাত এরকম থাকতো না। দুনিয়ার যেটা করবায় তা আখেরাতও পাইবে। দুনিয়ার ভুল ত্রুটির ফজিলত আল্লাহ দুনিয়াতে কোনো সময় দিলাই, কোনোটা আখেরাতও লাগি রাখি দিন। আল্লাহ আমরা সবরে শান্তির জিন্দগি দিতা, রহমতর জিন্দগি দিতা, বরকতর জিন্দগি দিতা। আরতে বইতে খাম কাজ সব তার মাঝে দিয়ে আল্লাহ বিল্লাহ করতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম রাব্বি জিদনি ইলমা রাব্বি জিদনি ইলমা রাব্বি জিদনি ইলমা। এটা মাঝে মাঝে পড়িতে আজকাল আমরা টেনশন করতে করতে স্মরণ শক্তি একটু কমিয়া। আর আমি তো আরতে বইতে বহুত জিনিসও ভুলি যাই, ওরা কি ও ভুলি যায়। তো রাব্বি জিদনি এটাও পড়িতে। রাব্বি ইশরাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি। আর রাত্রে ঘুমাইবার সময় এটা পড়িবা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপরে আল্লাহ বলতে আয়াতুল কুরসি, তারপরে কুল আল্লাহ 10 বার, 3 বার যা যখন ইচ্ছা হয়, আস্তাগফিরুল্লাহ। তারপরে গিয়া কালিমা তাওহীদ, কালিমা তামজিদ এটা পড়িয়া ঘুমাই। এত বেশি ফজিলতপূর্ণ এটা পড়াশোনা। আধা রাত ঘুম ভাঙ গেলে কালিমা তাওহীদ 3 বার, কালিমা তামজিদ 3 বার পড়িয়া আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ ওটা দিবা, দোয়া দুরুদ করবা। আজকের লাগি ওখানেও বিদায় নিলাম। সব বাখের, খুদা হাফিজ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।